একটা ইঞ্জিন প্রতি সেকেন্ডে হাজার হাজার বিস্ফোরণ ঘটাচ্ছে। তাপমাত্রা ছুঁয়ে ফেলেছে 200 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। তবুও এটা শান্ত, কন্ট্রোলে। কেন জানেন? বিকজ অফ এ স্মার্ট কুলিং সিস্টেম। তো চলুন কিভাবে এই কুলিং সিস্টেম কাজ করে সেটার পুরো মেকানিজম দেখে নেওয়া যাক। আমি কাউসার ইয়ামিন, আপনি দেখছেন ইঞ্জিনিয়ার গ্যালারি। আজকে আমরা জানব ইঞ্জিনের ভেতরে এই ভয়াবহ তাপমাত্রাকে কিভাবে নিয়ন্ত্রণ করা হয়। ইঞ্জিনের ভেতরে মূলত কাজ হয় ফুয়েল প্লাস এয়ার ইকুয়াল এক্সিকিউশন। এই প্রসেস যে তাপ তৈরি হয় তা যদি কন্ট্রোল না করা হয় তবে ইঞ্জিন গলে যেতে পারে বা সিস্ট হয়ে যেতে পারে। ইঞ্জিনের লাইফ এবং পারফরম্যান্স দুটোই নির্ভর করে এই কুলিং সিস্টেমের ওপর। মানে এটা শুধু পারফরম্যান্স না, পুরো ইঞ্জিনের সার্ভাইভার ইস্যু। কিন্তু সব ইঞ্জিনে তো একই সিস্টেম থাকে না, তাই না? একদম ঠিক ধরেছেন। ইঞ্জিনের কুলিং সিস্টেম মূলত দুই প্রকার, এয়ার কুলিং সিস্টেম এবং ওয়াটার কুলিং সিস্টেম। এয়ার কুলিং সিস্টেম অনেকটা আমাদের শরীরে ঘামের মতো। এখানে ইঞ্জিনের সিলিন্ডারের গায়ে কিছু খাস বা ফিনিশ থাকে। এগুলো ইঞ্জিনের সারফেস এরিয়া বাড়িয়ে দেয়। মানে বাইকের ইঞ্জিনে যেটা দেখি এক্স্যাক্টলি, গাড়ি বা বাইক যখন চলে তখন বাতাস এই ফিনিশগুলোর ওপর দিয়ে প্রবাহিত হয় এবং তাপ টেনে নিয়ে বাইরে বের করে দেয়। এটি খুবই সিম্পল, হালকা এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয় না। তবে বড় এবং হাই পাওয়ার ইঞ্জিনের জন্য এটি যথেষ্ট নয়। সেখানে প্রয়োজন হয় আমাদের স্মার্ট ওয়াটার কুলিং সিস্টেম। আজকাল যেসব আধুনিক গাড়ি আছে তাতে ব্যবহার করা হয় স্মার্ট ওয়াটার কুলিং সিস্টেম। এখানে পানি এবং অ্যান্টিফ্রিজ কেমিক্যালের মিশ্রণ ব্যবহার করা হয়, যা ইঞ্জিনের রক্ত সঞ্চালনের মতো কাজ করে। চলুন এর মেকানিজম 5টি স্টেপে দেখে নেওয়া যাক। প্রথম স্টেপ, কুলেন্ট লিকুইডটি ইঞ্জিনের ব্লকের ভিতর দিয়ে ঘুরে বেড়ায় এবং কম্বাসন থেকে তৈরি হওয়া অতিরিক্ত তাপ শুষে নেয়। এটা ইঞ্জিনের জন্য হিট অ্যাবজর্ব হিসেবে কাজ করে। স্টেপ 2, একটি ওয়াটার পাম্প এই গরম কুলেটকে অবিরাম সার্কুলেট করে থাকে যাতে তাপ এক জায়গায় জমে না থাকে। স্টেপ 3, এখানে শুরু হয় বুদ্ধিমত্তার খেলা। থার্মোস্ট্যাট নামে একটি ভালভ আছে। ইঞ্জিন ঠান্ডা থাকলে কুলেটকে রেডিয়েটরে যেতে দেয় না, যাতে ইঞ্জিন দ্রুত ওয়ার্কিং টেম্পারেচারে পৌঁছায়। আবার তাপমাত্রা বেড়ে গেলে এটি অটোমেটিক খুলে যায়। মানে এটা নিজেই ডিসিশন নিচ্ছে কখন কুলিং দরকার। এক্স্যাক্টলি, একেই বলে স্মার্ট কন্ট্রোল। স্টেপ 4, গরম কুলেট রেডিয়েটরে পৌঁছালে বাতাস এবং কুলিং ফ্যানের সাহায্যে তাপমাত্রা বাইরে বের করে দেওয়া হয়। কুলেট আবার ঠান্ডা হয়ে তৈরি হয় নেক্সট সাইকেলের জন্য। স্টেপ 5, আধুনিক গাড়ির সবকিছুর বস হলো ইসিইউ, অর্থাৎ ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট। সেন্সর থেকে ডেটা নিয়ে ইসিইউ সিদ্ধান্ত নেয় ফ্যান কখন জোরে চলবে, কুলেন্ট কত স্পিডে প্রবাহিত হবে। ইঞ্জিনের ভেতরে যতই আগুন জ্বলুক না কেন, বাইরে থেকে সেটা একদম শান্ত। ইঞ্জিনের স্থায়িত্ব মূলত এই সিস্টেমের উপর নির্ভর করে। আশা করি আজকের এই ভিডিও দেখার পর আপনি যখন ওই গাড়ির হুড খুলবেন বুঝতে পারবেন ভেতরে কি ম্যাজিক চলছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ইঞ্জিন সংক্রান্ত এমন আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে রাখুন ইঞ্জিনিয়ার গ্যালারি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।